বাবুদের ঘন ঘন ঠান্ডা কাশি লাগছে, এটা থেকে বাঁচার উপায় কি? চারিদিক থেকে সমস্ত প্রশ্ন আমাদেরকে করা হয়, এটা থেকে স্যার বাঁচার উপায় কি? আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ নজরুল করিম, শিশু কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক আইসিএমএইচ ও শিশু হৃদরোগের চিকিৎসক। আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখা যাচ্ছে যে আমাদের পেজে বলেন, আমাদের যে কমেন্ট বক্সে বলেন, যখন আমরা দেখি যে কেউ কমেন্ট করেছেন, এর মধ্যে 90% কমেন্ট থাকে যে বিশেষ করে শীতকালে বা যে কোনো একটা সিজন চেঞ্জ হলে, গরমের শুরুতে, যে স্যার বাবুর ঘন ঘন ঠান্ডা লাগছে, স্যার একটা কিছু করেন স্যার। সারা বাংলাদেশ থেকে আবার অনেকেই বলে থাকে, স্যার আপনার ঢাকায় চেম্বার করেন, ঢাকায় রুগী দেখেন, আমরা তো সেই ঝিনাইদহ, সেই মাগুরা, সে খুলনা, সে বরিশাল, সে সে থেকে আসতে পারি না। আমাদের জন্য এমন কিছু করেন যাতে আমরা না এসে ঘরে বসে আপনাদের থেকে উপকৃত হতে পারি, তাদের জন্য আজকের ভিডিওটা। তো বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি লাগার কী কারণ? আমরা যদি ব্রড হেডলাইনে আমরা চিন্তা করি, বড় বড় যে হেডলাইন, যে প্রথম কারণ হচ্ছে ভাইরাল। তো ভাইরাল কারণে একটা হয় যে ভাইরাস বিভিন্ন ধরনের সিজন চেঞ্জ হলে ভাইরাসের আক্রমণ হয়, সেক্ষেত্রে হতে পারে। দ্বিতীয় যে সবচেয়ে কমন কারণ, সেটা হচ্ছে অ্যালার্জি থেকে হতে পারে। দেখা যাচ্ছে যে অনেকেরা বিভিন্ন ধরনের অ্যালার্জি থাকে, যে বিভিন্ন খাবারের সাথে অ্যালার্জি, অনেক সময় এনভায়রনমেন্ট অ্যালার্জি, বেশি ঠান্ডাতে গেলে সমস্যা হয়, বেশি গরমে গেলে সমস্যা হয়। 2 নম্বর কারণ যদি আমাকে বলতে বলেন, সেটা হবে অ্যালার্জি, বা বইয়ে যেটা বলে অ্যালার্জি। 3 নম্বর যদি আমি বলি, 3 নম্বর হবে গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স, যেটা হচ্ছে যে স্টোমাক থেকে কিছু অ্যাসিড রিফ্লাক্স হয়। অনেকে বলে থাকে, স্যার বাবুদের অনেক গ্যাসের কারণে ঠান্ডা লাগছে। অনেক চিকিৎসকরা মানতে নারাজ, কিন্তু আমাদের বইয়ে তাই বলে যে হ্যাঁ, অ্যাসিডের একটা কারণ থাকে, যে অ্যাসিড যদি কোনো কারণে রিফ্লাক্স হয়, যদি স্টোমাক থেকে পেট থেকে যদি বুকে চলে আসে, রিফ্লাক্স হয় কিছু কিছু কারণে, সেটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও থাকবে, ওটা দেখবেন। তো ওই জন্য অনেক সময় দেখা যায় যে ঘন ঘন ঠান্ডা লাগতে পারে। এছাড়াও ঠান্ডা লাগার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অ্যাজমা মানে শ্বাসকষ্ট। তো শ্বাসকষ্ট মানে হচ্ছে, শ্বাসকষ্টের মধ্যে একটা টাইপ আছে অ্যাজমার মধ্যে, যেটাকে বলে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা, যেটা মাঝে মাঝে কাশি হয়। যদি ওই রকম অ্যাজমার কোনো লক্ষণ থাকে, সেই ক্ষেত্রেও ঘন ঘন কাশি হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেক সময় অনেকের বিভিন্ন এক্সপোজার, কোনো একটা ধোঁয়াতে হঠাৎ করে এক্সপোজ হলে, অথবা কোনো একটা পরিবেশে হঠাৎ করে গেলে, ওইটাতে হতে পারে। ওইটা গেলে অনেক সময় এই কাশি হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক বাবুরা, ছোট্ট ছোট বাবুরা কী করে, কিছু ফরেন বডি খেয়ে ফেলে। ফরেন বডি বলতে যেগুলো খাবার উপযুক্ত না। আমরা পাই অনেক সময় তসবি, মায়েরা তসবি পরে, দাদুরা তসবি পরে, বাবুদের বা দাদু বা নানুদের সাথে খুব খাতির থাকে, তো ওই তসবির দানা অনেক সময় মুখে দিয়ে খেয়ে ফেলে। তো অনেক সময় দেখা যায় যে মায়েরা, অনেক সময় এটা নিয়ে আরেকটা আমার ভিডিও থাকবে যে ফরেন বডি নিয়ে। তো এরকম যেগুলো খাবার জিনিসটা, অনেক সময় দেখা যায় যে সিভিটের প্যাকেট খেয়ে ফেলছে। কিছুদিন আগে আমার একটা পেশেন্ট ছিল, সিভিটের যে ট্যাবলেটের বাইরে যে খোসাটা, ওই বাবু এটা খেয়ে ফেলছে। তো এরকম যদি যেগুলো খাবার জিনিস না, যেগুলো হজম হওয়ার মতো না, ওই খাবার যদি খেয়ে ফেলে কোনো কারণে, সেই ক্ষেত্রে তার ঘন ঘন ঠান্ডা কাশি লাগতে পারে। এছাড়াও লাস্ট যে কারণটা ঘন ঘন ঠান্ডা কাশি লাগার, সেটা হচ্ছে হ্যাবিট কাফ। মানে অনেক দিন যেমন ঠান্ডা ছিল বা একটা অসুস্থ ছিল, কাশতে তার এটা অভ্যাস হয়ে গেছে, এখন কিছু হলেই কাশে। আসলে তার কোনো কাশি নাই, কোনো সমস্যা নাই, কিন্তু এটা অভ্যাসে পরিণত হয়েছে। তো এই জন্য কিছু হলে সে কাশে। তো এখন আমি যে কথাগুলো বললাম, যদি আমি সামারাইজ করি যে কাশির মেইন কারণ এটা থেকে, তাইলে আমরা বুঝতে পারবো যে কীভাবে আমরা বাঁচতে পারবো। তো প্রধান কারণটা হচ্ছে যে ভাইরাল, যে কোনো ভাইরাল ব্যাকটেরিয়া থেকে হতে পারে, ভাইরাসের থেকেই বেশিরভাগ হয় কাশিটা। তো আমার পরামর্শ থাকবে, যাদের ঘরে ছোট্ট বাবু থাকবে, বিশেষ করে 1 বছরের কম, যখন সিজন চেঞ্জ হয়, যেমন হঠাৎ করে ঠান্ডা শুরু হয়ে গেল, হঠাৎ করে গরম শুরু হয়ে গেল, ছোট্ট বাবুদের নিয়ে ট্রাভেলিংটা যতটুকু পারা অ্যাভয়েড করা, এবং যে পরিবেশে সে অ্যাডাপ্ট করে, ওই পরিবেশটা থাকা। অনেকে ইনভাইটেশন থাকে, অনেক দাওয়াত থাকে যে আসেন, ছোটো বাবুটা নিয়ে আসেন, এই প্রোগ্রাম আছে। অনেক সময় অনেক বিগ গ্যাদারিংয়ে গেলে একটা বাবু দেখা যায়, ছোট্ট বাবু, সুস্থ বাবু, বড় একটা ঠান্ডা কাশি, এমন সময় এমনকি নিউমোনিয়া হয়ে যেতে পারে। তো এই জন্য আমরাই যদি একটু অ্যাভয়েড করি ছোট্ট বাবুদের ট্রাভেলিংটা, অথবা যখন কোনো সিজন চেঞ্জ হয়, একটু সাবধান থাকি সব ব্যাপারে। বাইরে একটু বড় বাবু হলে মাস্ক পরায় বের করি, খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম থেকে একটু দূরে রাখি। সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় আমরা এই ভাইরাস থেকে বাঁচতে পারবো। আর অ্যালার্জি, যে সমস্ত অ্যালার্জি থাকে বিভিন্ন খাবারের মধ্যে, অনেক খাবারে অ্যালার্জি অনেকের হয়। তো অ্যালার্জি নিয়ে কন্ট্রোভার্সি আছে, ওটা নিয়ে বেশি কথা বলতে রাজি না, ওটা নিয়ে আলাদা ভিডিও থাকবে আমার। তো অ্যালার্জির থেকে আমরা খেয়াল রাখবো কোন খাবারটা খেলে বাবু ঠান্ডা কাশিটা বেড়ে গিয়েছে। যদি আমি এটা আইডেন্টিফাই করতে পারি, তবে সেইটা আমার জন্য বাবুকে ঠান্ডা কাশি ঘন ঘন লাগা থেকে বাঁচাতে অনেকখানি সাহায্য করবে। এছাড়া আরেকটা যেটা হচ্ছে, সেটা হচ্ছে
অ্যাসিড যদি অ্যাসিড বেড়ে যায়, অ্যাসিডিটির জন্য কী করব? আমরা অনেক সময় অ্যাসিডিটি কমানোর জন্য অ্যাসিড কমানোর কিছু ড্রাগ H2 ব্লকার দিয়ে থাকি বা অ্যান্টাসিড জাতীয় ওষুধ আমরা ব্যবহার করে থাকি। অ্যাসিড যদি আমরা সেক্ষেত্রে অ্যাসিডের জন্য চিকিৎসা করাই, সেক্ষেত্রে অ্যাসিড বেশি না থাকলে অনেকাংশে আমরা মুক্তি পাবো। এছাড়াও অনেক সময় দেখা যায় যে বদভ্যাস হয়ে যায় কাশতে কাশতে, ওইগুলো বাবুকে একটু ডেভিয়েট করব। যখন সে কাশতে চাইবে তাকে অন্য কিছু খেলনা দিব, অন্য কোনো গল্প করব, তার মাইন্ডটা আস্তে আস্তে ডেভিয়েট করবো। তার আস্তে আস্তে যে হ্যাবিট হয়ে গেছে কাশতে কাশতে, ওই হ্যাবিট থেকে আমরা মুক্তি পাবো। এছাড়া যে কথাগুলো বললাম যে ওইগুলো যদি আমরা একটু মাথায় রাখি তবে আমাদের জন্য সহজ হবে। তো আমরা যদি একটু লিটারেচার দেখি যে রিকারেন্ট যে কাশি, রিকারেন্ট কাফ ইন চিলড্রেন অনেক কারণ হতে পারে, যেমন ইনফেকশন, অ্যালার্জি, অ্যাজমা এবং এক্সপোজার টু ইরিটেন্টস। তা আমি 1 নম্বর বলেছি ভাইরাল ইনফেকশন, ভাইরাল থেকে হতে পারে। এছাড়া আরেকটা কারণ আছে হুপিং কফ, হুপিং কফ থেকে হতে পারে। এছাড়া অ্যাজমা বলেছি, অ্যাজমা থেকে হতে পারে, অ্যালার্জি থেকে হতে পারে, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স যেটা বললাম ওইটা থেকে হতে পারে, অথবা এক্সপোজার টু ইরিটেন্ট, কোনো ধোঁয়া, স্মোক অথবা আদার কোনো ইয়ে থেকে হতে পারে, অথবা ফরেন বডি যেটা বললাম যে ফরেন বডি থেকে হতে পারে। এই জন্য ছোট্ট বাবু যারা, তাদের এমন কোনো খেলনা তাদেরকে আমরা দিব না যেটাতে সে গিলে ফেলতে পারে। ওটা না দিলে অনেক সময় ওটা থেকে যদি বাঁচাতে পারি তাহলে ফরেন বডি থেকে বাঁচতে পারবো। এছাড়া হ্যাবিট কাফ, এটা থেকে আমরা বাঁচতে পারবো। আমরা যদি এই জিনিসগুলো দেখি, খেয়াল রাখি, তবে ইনশাল্লাহ আমার বাবুকে আমি ঘন ঘন ঠান্ডা কাশি থেকে বাঁচাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাল্লাহ নতুন কোনো টপিক্স দিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।